call to our session. We were discussing about the nasal polyp, and today, now, yesterday, the last classes I discussed with the ethmoidal polyp. Just for about the ethmoidal polyp, just have a review about the polyp. I told you it is a disease of the mucous membrane. Number one, it should be edematous. It will be swollen. There should be stalk. It should be pedunculated. Color usually bluish color, bluish gray, grayish white, insensitive to touch. These all are the criteria of the polyp. If it goes from the tongue here, oral polyp, comes from the rectum, rectal polyp, it comes from the nose, nasal polyp. And I told you about the etiology. I told you two: infection, the allergy, and the mixed. For ethmoidal polyp, allergy is the main. And for entraconal polyp, usually infection is the main. But for ethmoidal polyp, allergy is the main. But both can contribute to each other. The ethmoidal polyp, allergy and infection both main. And in the entraconal polyp, allergy and infection. But in entraconal polyp, usually infection is the positive agent. And in ethmoidal polyp, it is allergy. This you have to try to memorize. And about the age, the ethmoidal polyp rarely seen in children, usually affects young adults. Sex, males are more. And symptoms, গুলো বলা হয়ে গেছে ইউরোনাইজার আমাদের একটা জিনিস ইম্পর্টেন্ট আমাদেরকে মাথায় আনতে হবে, সেটা হচ্ছে আমরা নাক উল্টিয়ে দেখি বলি নাকের ভিতরে পলিপ, আসলে দেখা যাচ্ছে ইনফিরিয়র টার্বিনেট। সুতরাং ইনফিরিয়র টার্বিনেটের সাথে আমাকে এটা একটা পার্থক্য বের করতে হবে। ইউ হ্যাভ টু ডিস্টিংগুইশ দিস ফ্রম দ্য ইনফিরিয়র টার্বিনেট। অ্যাকচুয়ালি পলিপ অলওয়েজ ইনসেনসিটিভ, আই টোল্ড ইউ, অ্যান্ড দ্য ইনফিরিয়র টার্বিনেট ইজ সেন্সিটিভ। Polyp really mobile, and inferior turbinate restricted, the mobility is restricted. And polyp position is varying, the position it varies from time to time. Suppose you it is coming down, you are taking respiration, it goes behind. But inferior turbinate anatomically it is always fixed. And histopathology, I told you that this polyp always that is considered the connective bulk of connective tissue stroma, and it is a collection of lymphocytes, eosinophils, plasma cell. And its outer surface is covered by the pseudostratified columnar epithelium. Sometimes metaplasia of the epithelium can grow. Artists have to know about nasal polyp complication. Rhinosinusitis, ear infection from where to where, usually otitis media diffusion, otitis media. Last class আমি পরে মনে হবে একটা শব্দ তোমাদেরকে শেখানো উচিত, ডাক্তার হিসাবে তো আমাদের যদিও আনকমন, আমরা যখন ডাক্তার হবো কিছু কিছু টার্মের সাথে আমরা যদি ইফ উই নো ফ্রম নাও যদি কাস্টম হই তাহলে আমাদের মুখস্থ করতে হবে না। প্লাস এগুলো একটা সময় ডাক্তার একজন জিজ্ঞেস করলো আমি বলতে পারলাম না, এখানে আমি কালকে অ্যাভয়েড করলাম যে ভারতীয় এটা পজিশনের জন্য তোমরাও এটা মনে রাখতে পারো। সুন্দর একটা শব্দ আছে হাইপারট্যালোরিজম, HYPERTELORISM, হাইপারট্যালোরিজম। আমাদের যে ইন্ট্রাক্যান্ডাল ডিস্টেন্স, যে এখান থেকে এই ক্যান্ডাস এই ক্যান্ডাল ডিস্টেন্সটা, এটা একটা স্ট্যান্ডার্ড। দেখা যায় কারো কারো ক্ষেত্রে চেহারাটা ফ্রক ফেস হয়ে যায়, হ্যাঁ ফ্রক ফেস বলা হয় এটাকে, ফ্রক ফেস বলা হয়। এবং ইথময়ডাল ল্যাবরেন্টটা যে আছে, ইথময়ডাল ল্যাবরেন্টের ভিতরে তো ইথময়ডাল পলিপগুলো তৈরি হয়, তো ইথময়ডাল পলিপগুলো তৈরি হয় ইথময়ডাল এয়ার সেলের ভিতরে, তারপর তখন হয় কি পলিপটা অ্যাকোমোডেট করার জন্য সেলগুলোর সাইজ বড় হয়ে যায়।
যখন সেলগুলো সাইজ বড় হয়ে যায়, ইনক্রিজ ইন সাইজ, তাহলে কি হয়, দ্যার ইজ এ ওয়াইডেনিং। যদি একটা পয়েন্ট বলে যে ওয়াইডেনিং হয়ে গেলে কি হয়, এই জায়গাটা নেমে যায় আর ইন্ট্রাক্যান্থাল ডিস্টেন্সটা কমে যায়। কখন? তাহলে যখন তোমার সাইনাসগুলো উইল অ্যাকোমোডেট সামথিং অর সাম হাউ সাইনাস গ্রেট ইনক্রিজ ইন সাইজ, ইট ইনক্রিজেস ইন ইট বিকাম লার্জার ইন সাইজ, তাহলে কি দ্যার উইল বি ওয়াইডেনিং। সো দ্য ডিস্টেন্স বিটুইন দ্য দিস মিডিয়াল ইন্ট্রাক্যান্থাস অ্যান্ড দিস ডেপথ অফ রাইটাল the distance will be widening, and so it will be depressed. It is called the frog face, and this is called the hyperterrorism. So it model for me is on the hyperterrorism fight. It can calculate for our model together, and we must have a little bit of doctor nai কিন্তু মনে রাখতে পারলে অসুবিধা কি, আর ট্রান্সফার তো তোমরা কোনো না কোনো ভাবে পাবা, যখন আই পড়তে যাবা তখন এটা লেগে যাবে হাইপারটেরোরিজম, তার এটা শিখে নেওয়াটাই ভালো। আর আমি বলেছিলাম যারা পোস্ট গ্রাজুয়েশন করবে তাদের জন্য একটা শব্দ আছে, ওয়াকিস সিন্ড্রোম, ক্যারোজেনার সিন্ড্রোম, মেয়ার সিন্ড্রোম, আর ডিফারেনশিয়াল ডায়াগনোসিস অফ দ্য পলিপ আর নেজাল অবস্ট্রাকশনের ইয়েগুলো একই। সুতরাং একটা জেনে রাখলে তুমি সব জায়গায় আনসার করতে পারবা। ট্রিটমেন্ট আমি বলেছিলাম যে মেডিকেল ট্রিটমেন্ট করা যাবে যদি তোমার স্মল হয়, এবং সেক্ষেত্রে এটা কী হয়, সেক্ষেত্রে আমরা অ্যান্টি অ্যালার্জিক দিব, আমরা অ্যান্টিহিস্টামিন দিব, অ্যান্টিবায়োটিক দিব যদি ইনফেকশন কন্ট্রোল করার জন্য, তারপর আমরা লোকাল স্টেরয়েড দিব। তবে যেগুলো হবে না, যেগুলো যাবে না, তাদের আমরা সার্জারি করব। তাহলে সার্জারিটা আমরা কখন করবো, যদি স্মল লাম্প হয়ে বড়ো হয়, লার্জার ইন সাইজ ইন্ডিকেশান, মানে কখন, তাহলে যখন লার্জার সাইজ হবে পলিপ ইজ বিগার ইন সাইজ, এনি অ্যাসোসিয়েটেড কমপ্লিকেশান আছে, আর ফেলিওর অফ দ্য মেডিকেল ট্রিটমেন্ট। সেই সার্জিক্যাল ট্রিটমেন্টটা কি, আমাদের পলিপেক্টমি নাম্বার ওয়ান, স্টোপ্যাথ বায়োপসি and long-term intestine, long-term intestine. Long-term for the day, not less than 6 months. আর এর সাথে আমরা কী দিব, একটা ফলো আপে রাখবো। তবে লোকাল স্টেরয়েড কিন্তু আমাকে কী করতে পারে, আমাকে রিকারেন্সে হেল্প করতে পারে, যেন রিকারেন্স টু প্রিভেন্ট দ্য রিকারেন্স, এটুকু মনে রাখতে হবে। আর যখন আমরা রিকারেন্স করেই ফেলে তখন আমরা কী করি, একটু ড্রেস্টিক সার্জারি করি। অনেক সময় হয় কি, আমরা ডিউরিং সার্জারি পলিপেক্টিভ করার সময়ও কিন্তু আমরা ইথময়েডেক্টমি করে দিই। এই ইথময়েডেক্টমিটা শুধু ইথময়েডাল এয়ার সেলগুলোকে তুমি টমি করে দিবে, কেটে ফেলবে, ভেঙে ফেলবে। হাউ টু ডু ইট, দ্য অ্যাপ্রোচ ইজ থ্রি অ্যাপ্রোচ। তুমি নাকের ভিতর দিয়ে ইথময়েডাল করে যেতে পারো, নাকটাকে এদিক দিয়ে কেটে লেটারালি অ্যাপ্রোচ করতে পারো, লেটারালে যেতে পারো। হ্যাঁ, সেটা বলা হয় এক্সট্রা নেজাল। সো একটা হচ্ছে ইন্ট্রা নেজাল নাকের মধ্য দিয়ে, আর হচ্ছে এক্সট্রা নেজাল। এক্সট্রা নেজালটা কী ধরনের, এক্সট্রা হচ্ছে নাকের পাকেট। আর কীভাবে করতে পারো, ট্রান্স অ্যান্ট্রাম, দিস ইজ অ্যান্ট্রাম, মেজর অ্যান্ট্রাম। তো আমার লেবিয়াল সাবলেবিয়ালি আমি আগে অ্যান্ট্রামে ঢুকবো, ঢুকে দিয়ে ওখানে চলে যাবো। এটা হচ্ছে করতে পারি, সুবিধা অসুবিধা আছে, এগুলো আমাদের দরকার নাই, কিন্তু শুধু জানা দরকার পয়েন্ট একটু রুটটা কি। আর আমরা এখানে যাবো না, এবার আসল উত্তর করে আমাদের অ্যান্ট্রাকর্নার পলি। কালকে ওই দিন আমরা কিছু কথা বলে ফেলেছিলাম অ্যান্ট্রাকর্নার পলি সম্বন্ধে, আজকে আবারও বলি। অ্যান্ট্রাকর্নার পলিকে এক একজন এক একটা নামে ডাকে, কেউ বলে নেজোঅ্যান্ট্রাল পলি, কেউ বলে কিলিয়ান্স পলি, কেউ বলে কোয়ানাল পলি, কিন্তু স্ট্যান্ডার্ড নেম হচ্ছে অ্যান্ট্রাকর্নার পলি। আর এক একটা নামে ডাকার কারণও আছে, কারণ আছে কোয়ানাল পলিপ বিকজ ইউ হ্যাভ দ্য টেন্ডেন্সি টু গো পোস্টেরিয়র কোয়ানা, পোস্টের পিছনে পাওয়া যায় সেই জন্য। আর নেজোঅ্যান্ট্রাল পলিপ বলা হয় যেহেতু অ্যান্ট্রাম থেকে উঠে নাকের মধ্যে যায়, সেই জন্য নেজোঅ্যান্ট্রাল পলিপ বলা হয়। কিলিয়ন্স পলিপ বলা হয় এই জন্য, কিলিয়ন্সটা ইনস্ট্রুমেন্ট মনে আছে যে আমরা বলেছিলাম ওয়াইল এক্সামিনিং দ্য এন্ট্রোরাইনোস্কোপি, ওয়াইল উই আর ডুইং দিস উই আই টোল্ড ইউ দ্যাট টু সি দ্য এন্ট্রো পার্ট অফ দ্য নোজ can see, you can do Pudicam nasal, we use Pudicam nasal specimen, but to see deeply we use Kilium. So antagonal poly in enteroscopy is not easy to see, but by Kilium you can see, because you can go down, you can go behind, you can go behind, so it is called Kilium. So dekho Kilium ne koto kotha ache, Kilium ekta instrument ache, Kilium ekta incision ache, kotha incision ta Kilium ta যখন আমরা সাব মিউকোসাল রিসেকশন করি তখন, এগুলোকে এভাবে কোরিলেটেড করে
অলওয়েজ ট্রাই টু মেমোরাইজ, মানে যারা একজনের সাথে গল্প করবা এবং ফিলিংস কে কী কী আছে, তাহলে হয় কি এগুলো নিয়ে তোমাদের একটা বেশি পড়াশোনা করতে পারো। হ্যাঁ, আমি যে মানুষ গল্প করি, পড়াশোনা করে যে গাড়ির চাপা পড়ে, বেশ পড়াশোনা করে জ্ঞানী করি সবাই করে, পড়াশোনা ভালো না, যত কম কম পড়তে হবে বেশি মনে রাখতে হবে, আর কম করে বেশি মনে রাখার ব্যবস্থা হচ্ছে এইভাবে কোরিলেট করা, তুমি এক পিছন থেকে একটা টেনে নিয়ে আসা, যোগ করে দেওয়া, কোথায় হ্যাঁ কোথায় সাথে কোথায় কোথায় আসে। আমি সেদিন বলেছিলাম ইটপটা লেয়ার সাইনাস 15-20টা, আমার দিকে আর 15-20টা কী আছে, ও টনসলেট ক্রেপ্ট আছে 15-20টা, আই নট ফরগেট। আমি যদি এইভাবে আনতে পারি, এভাবে নিতে পারি, তাহলে আমার এইটা আর কখনো ভুল হবে না। যাক, আর এই অ্যান্ট্রাকোনাল পলিপটা আমার অ্যারাইজ করে কোথেকে, ফ্রম দ্য ম্যাক্সিলারি অ্যান্ট্রাপ, ইট অ্যারাইজেস ফ্রম দ্য ম্যাক্সিলারি অ্যান্ট্রাপ, এবং ম্যাক্সিলারি অ্যান্ট্রাপ থেকে তৈরি হয়ে ম্যাক্সিলারি অস্ট্রিয়াম দিয়ে কিন্তু এটা প্রলাপস বের হয়ে আসে, কামস আউট ফ্রম দ্য অ্যান্ট্রাম টু দ্য নোজ প্রো দ্য ম্যাক্সিলারি অস্ট্রিয়াম, এবং অস্ট্রিয়াম দিয়ে এসে ও পরে গিয়ে আমাদের ফ্লোর অফ দ্য নোজটা ঠিক এরকম, আর অস্ট্রিয়ামটা কিন্তু আমার অস্ট্রিয়ামটা হচ্ছে লেটারাল ওয়াল অফ দ্য নোজের উপরে এবং পিছনের দিকে, উপরে এবং পিছনের দিকে। আর দেখো ওটা বের হয়ে যখন পিছনের দিকে, তখন পড়ে কিন্তু স্লোবিংটা পিছনের দিকে, পোস্টেরিয়র কোয়ানা অ্যান্টোনিয়াস পোস্টেরিয়র, পিছনের দিকে কিন্তু এটা একটু শ্যাডো, হ্যাঁ শ্যালো, তখন কেউ পড়েই কোয়ানার দিকে চলে যায়, পিছনের দিকে চলে যায়, ভেরি রেয়ারলি ইট কামস ইন ফ্রন্ট, ভেরি রেয়ারলি। দুইটা কারণে সামনে আসছে, অনেক বড়ো, হ্যাঁ অনেক বড়ো হয়ে কিছু দিকে দেখা যাচ্ছে, ম্যাক্সিমামই ওই ম্যাক্সিমাম হয়েছে, পিছনে ওটা পড়েই কোলাপস হয়ে ও কোয়ানার দিকে চলে যায়, এবং সাধারণত এটা ইউনিলেটারাল, তবে বাইলেটারাল হতে পারে, বাট রেয়ার, ভেরি রেয়ারলি। আর ইটপটাল পলিপের মতো অ্যান্ট্রাকোনাল পলিপও মেল প্রিডোমিনেন্ট, মেলদের বেশি হয়, আর ইয়াঙ্গার ইন্ডিভিজুয়ালস আর অ্যাফেক্টেড মোর, ইন্ডিভিজুয়াল অ্যাফেক্টেড মোর। এটোলজির ব্যাপারে আগে বলেছি আমি, এক্সাক্ট এটোলজি ইজ নট নোন, কিন্তু ওই অ্যালার্জি ইনফেকশান, তারপর এখানে বলা হয় যে ইনফেকশানটা ইজ দ্য মেইন ফ্যাক্টর, হ্যাঁ এখানে বলা হয় যে অ্যালার্জি ইনফেকশান সবগুলোতে, দুটোতেই তুমি অ্যালার্জি ইনফেকশান এটাতে বলো ওটাতে বলো, সবচেয়ে বেটার বলা অ্যালার্জি ইনফেকশান মিক্সড, অর্থাৎ অ্যালার্জি হতে পারে, ইনফেকশান হতে পারে, অ্যালার্জি এবং ইনফেকশান দিয়েও হতে পারে। এখন এটা কোত্থেকে উঠে, আমার যখন অ্যান্ট্রামে উঠে, আমার অ্যান্ট্রামটা আমাদের ম্যাক্সিলারি অ্যান্ট্রামের অ্যানাটমিটা অত মুখস্থ করার দরকার নাই, মনে রাখবা যে এটা একটা যে ভিতরে যে একটা স্পেস আছে, প্রত্যেকটা স্পেসের একটা ওয়াল থাকে, তার লেটার ওয়াল, মিডিয়াল ওয়াল, গ্লো এরকম থাকে। আমার ম্যাক্সিলারি অ্যান্ট্রামে একটা লেটারাল ওয়াল, অর্থাৎ আমি যত এদিকে যাবো লেটারাল ওয়াল, আর ম্যাক্সিলারি অ্যান্ট্রামের মিডিয়াল ওয়াল আর নেজাল ক্যাভিটির লেটারাল ওয়াল সেম। এখনই আমার এই অ্যান্ট্রাকোনাল পলিপটা উঠে থেকে উঠে হচ্ছে এই যে আমার ম্যাক্সিলারি অ্যান্ট্রাম, তার লেটারাল ওয়াল এবং ফ্লোর, যে ফ্লোরটা আছে ফ্লোর থেকে বেশি এটা উঠে, উঠার পরে কী করে এটা যখন বড়ো হয়, বড়ো হওয়ার সিস্টেমটা আমি যদি বলেছি কীভাবে বড়ো হওয়ার কাছে জিনিসটা, বড়ো হওয়ার পরে এটা বের হওয়ার জায়গা একটাই, বের হওয়ার আগে তোমাকে অনেক সমস্যা করবে, অনেক সৃষ্টি করবে, সাইনাসের প্রবলেম হবে, ইনফেকশান হবে, ব্যথা হবে, আবার তারা করো নীরবে নিভৃতি কিছুই হলো না, শুধু হাসি সর্দি হতে হতে এক সময় অস্ট্রিয়াম দিয়ে সে বের হয়ে আসবে, বের হয়ে এসে আমি কিছু আগে তোমাদের বলছি কোয়ানার দিকে পড়ে যাও, ওইদিকে চলে যাই, গোস টু দ্য কোয়ানা অ্যান্ড ড্রপ টু দ্য নেজোফেরিংস, নেজোফেরিংসের মধ্যে যায়, এবং সামটাইমস ইট সাইজ ইজ সো বিগ দ্যাট ইট অকুপাইজ বোল দ্য নেজোফেরিংস অ্যান্ড প্রডিউসিং দ্য বাইলেটারাল নেজাল অবস্ট্রাকশন, এবং সামটাইমস দিস আই গট লট অফ পেশেন্টস লাইক দিস, দ্য সাইজ ইজ সো বিগ দ্যাট ফ্রম দ্য ফ্রম দ্য নেজোফেরিংস ইট গোজ ডাউন অ্যান্ড গোজ টু দ্য অরোফেরিংস অ্যান্ড বিহাইন্ড দ্য সফট প্যালেট, অ্যান্ড ইফ ইউ ওপেন দ্য মাউথ ইউ ক্যান সি এ ভেরি বিগ মাস ইজ হ্যান্ড লাইক পেন্ডুলাস সাসপেন্ডিং ফ্রম দ্য আপ, উপর থেকে তার ঘুরে থাকে। আচ্ছা, তাহলে আমার কী দাঁড়াচ্ছে যে অ্যান্ট্রাকোনাল পলিপটা ইউ ক্যান সি বাই পোস্টোরাইনোস্কোপি, সো ইফ ইট ইজ স্মল ইউ ক্যান সি বাই দ্য পোস্টোরাইনোস্কোপি বাই দ্য মিরর, ইফ ইট ইজ নট বিগার ইউ ক্যান সি বাই দ্য পোস্টোরাইনোস্কোপি বাই ওপেনিং দ্য মাউথ, বাট ইন অ্যান্টোরাইনোস্কোপি ওয়েন ইউ সি ইউ ক্যান সি বাই deeply if we use Killian's nasal speculum or by Cunningham nasal speculum you can see if it is very bigger in size. And
interesting and interesting the this is the only polyp if you can make take it out in a mass, you will see that it is like a dumbbell because it is wider, the antrum is very wide space. So when it arises in the antrum, the size is like this. But how it comes out? It comes out through the ostium. So if there is a constriction here, again it increases in size. So it is like dumbbell, like a dumbbell. এখন সিমটমটা কি হবে? ওই ওটার মতোই সিমটম হবে, নেজাল অবস্ট্রাকশন, ইউরিনেটাল, বাট ইট ইজ বিগার ইন সাইজ, বাইলেটার। কখন বাইলেটার হবে? ওল নেজোফেলসটাকে সে যখন অকুপাই করে ফেলবে, হ্যাঁ, বেশি বড়ো সাইজ হবে তখন হবে। আমার নেজাল ডিসচার্জ থাকতে পারে এবং নেজাল ডিসচার্জটা মিউকাস হতে পারে, মিউকোপুরোলেন্ট, পুরোলেন্টও হতে পারে, অ্যাসোসিয়েটেড উইথ দ্য সাইনোসাইটিস। আমার ডিসঅর্ডার অফ দ্য স্মেল হইতে পারে, ওটার মতো আগের মতো হাইপোসমিয়া, হ্যাঁ, সামটাইমস অ্যানোসমিয়া হইতে পারে। সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে ভয়েস চেঞ্জ, কারণ কী হয়, তোমার যদি অত বড়তে যদি নেজোফেরিসের ভিতরে একটা মাস থাকে, হ্যাঁ, তখন তো তোমার নাকালো, হ্যাঁ, নাকে নাকে ভয়েসটা আসতে পারে। সো ইন দ্য ভয়েস চেঞ্জ অ্যান্ড হাইপোনেজালিটি, হাইপোনেজালিটি নেজাল উইথ কী হয়, লস অফ নেজাল রেজোনেন্স, হাইপোনেজালিটি, হাইপোনেজালিটি লস অফ নেজাল রেজোনেন্স। আমাদের নাকের কিন্তু একটা ফাংশন আছে, আমাদের সাউন্ডটাকে কী করে, রেজোনেন্ট করে। তো লস ওটা আমাদের পাওয়া যাইতে পারে। তারপর হিয়ারিং ডিফেক্ট হইতে পারে, হিয়ারিং ডিফেক্ট তোমার দেখো সবগুলোতে হইতে পারে। ওয়েন দেয়ার ইজ অটাইটিস মিডিয়া উইথ ডিফিউশন, দ্যাট মিনস কি, তার ফ্লুইড ইজ দেয়ার। তো ওয়েন দেয়ার ইজ এ ফ্লুইড ইজ দেয়ার, আমাদের হিয়ারিং লস। অ্যাকচুয়ালি একটা কথা এখানে বলে নিই, ইন্টারেস্টিং মানুষ যেরকম বলে রাখবে কি, তোমাদের যখন অন্য সময় পড়বা তখন এই জিনিসগুলো তোমাদের করতে পারবে। আমাদের সাউন্ড কন্ডাকশান কোথায় বেশি হয়? আমাদের সাউন্ড কন্ডাকশান কিন্তু কঠিন পদার্থে বেশি হয়। তারপর কিসে হয়? তারপর লিকুইডে হয়। তারপর কিসে হয়? এয়ারে হয়। এখন আমাদের মধ্যকর্ণের ভিতরে কী থাকে? বাতাস থাকে। হাউ ইয়ার টু হিয়ার, আমরা কীভাবে শুনি? লট অফ ওয়ে, আমি শুধু একটা স্টার্টিং পয়েন্টটা বলি, যখন আমরা কথাটা বলি তখন আমাদের পর্দাটার মধ্যে সাউন্ড ওয়েভ গিয়ে ধাক্কা দেয়। সাউন্ড ওয়েভ হিটস অন দ্য টেম্পেনিং মেমব্রেন, দেন দেয়ার ইজ এ ভাইব্রেশনস অফ দ্য টেম্পেনিং মেমব্রেন ইন দ্য মিডল ইয়ার। ওয়েন দেয়ার ইজ এ এয়ার, ইয়ার টেম্পেনিং মেমব্রেন ক্যান ভাইব্রেট নাইসলি, ক্যান ভাইব্রেট নাইসলি। সো আওয়ার সাউন্ড ওয়েভস ক্যান গোজ ফ্রম ইয়ার টু গোজ ফ্রম এন্টার্স, ইট ক্রসেস দ্য মিডল ইয়ার। বাট ইন দ্য অটারিস মিডিয়া অফ ডিফিউশন, ওয়েন দেয়ার ইজ এ ফ্লুইড ইন দ্য মিডল ইয়ার, হ্যাঁ, কথা কী ছিল? কথা ছিল কঠিন পদার্থে বেশি সাউন্ড ওয়েভ যাবে, সাউন্ড কন্ডাকশন বেশি হবে, আর পানিতে আর একটু কম হবে, বাতাসে আরও কম হবে। কিন্তু আমাদের কানের ব্যাপারে বাতাস থাকলে বেশি ভালো, আমি বেশি ভালো শুনি, কারণ পর্দাটা লড়তে পারে। যদি অটারিস মিডিয়া উইথ ডিফিউশন, অটারিস মিডিয়া উইথ ডিফিউশন যেখানে পানি জমে, হ্যাঁ, যেখানে পানি জমে যায়, সেখানে কিন্তু আমাদের কথা ছিল, আমাদের কথা আরও বেশি শোনার, কারণ সাউন্ডটা, হ্যাঁ, সাউন্ডটা ট্রান্সমিট হবে আরও বেশি র্যাপিডলি। কিন্তু না, কেননা পানিটা থাকার জন্য স্টার্টিংয়েই প্রবলেম হচ্ছে, পর্দা নিজে লড়তে পারে না। তো পর্দা কম লড়তে পারলে ভিতরে লাড়াবে সে কীভাবে, সাউন্ড ট্রান্সমিট করবে কীভাবে? সো এই যে পলিপের পেশেন্টরা যদি তাদের অটারিস মিডিয়া ডিফিউশন হয়, তাদের হিয়ারিংয়েরও প্রবলেম হতে পারে। এখন এই পেশেন্টগুলোকে আমরা যখন এক্সামিন করবো, এক্সামিন দ্য পেশেন্টস, হোয়াট উইল ফাইন্ড? অ্যান্টোরাইনোস্কোপি, অ্যান্টোরাইনোস্কোপি আমি বলছি ইনিশিয়াল ইট ইজ নর্মাল, দেখা যাবেই না। খুব জোরাজোরি করলে তুমি যদি কনজেসলেন দিয়ে, ইলিয়ান্স দিয়ে, যদি অস্টিয়াম দিয়ে বিয়ে বিয়ে আসা থাকে, দেন ইউ ক্যান সি, ইউ ক্যান সি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আবার কোথায় দেখবা? পোস্টের পার্ট অফ দ্য মিডল মিট আছে, এসব জায়গার মধ্যে দেখবা। কিন্তু পোস্টের রাইনোস্কোপিতে ইউ ক্যান সি ভেরি নাইস। কী দেখবা? স্মোথ, আগের সব কথাগুলো হয় স্মোথ, গ্রেস হোয়াইট, ট্রান্সপোরেন্ট, and edematous spherical mass in the quad. এখানে দেখো ইউটা দেখছো, এখন সিঙ্গেল দেখছো, রিপোর্টার পলিপে যখন আটছো তখন কীভাবে দেখছো? যে রিপোর্টার পলিপ কম থেকে বিশটা অনেকগুলো একসাথে দেখছো, এবং এটাকে অনেকটা সুন্দর নাম বলা হয় বাঞ্চ, বাঞ্চ পলিপ কি, এক টোকা আঙ্গুরের মতো, এক টোকা রজনীগন্ধা না হয়ে এক টোকা আঙ্গুরের মতো গোটা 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 দেখা যাবে। এটা রিচ মডেল পলিপ, হ্যাঁ, বাঞ্চ গ্রেপ, গ্রেপ
পাই, গ্রেপের মতন আঙ্গুরের ইয়েটা তো সারা যেরকম সেরকম অনেক দূর, কিন্তু এখানে তুমি সিঙ্গেল দেখবা এবং এটা দেখবা, এবং কখনো কখনো তুমি দেখবা যে করলে যে তোমার বিহাইন্ডটা অরফের সরকারের পিছনে অরফেন্সও তুমি দেখতে পারো, এবং অনেক সময় এই মাটা পলিটটা এত বড় হয় যে এটা তোমার সরকারকে পুশ করে দেয়, সামনে দিকে পুশ করে দেয়, পুশ করে দিতে পারে। তবে আমরা কালার এত কিছু যা বলেছি, লাস্ট ক্লাসও বলেছি কালার মেবি চেইন রেড টু রেডিশ হতে পারে, কখন রিপিটেড ট্রমা এক, কখন লং স্ট্যান্ডিং কেসেস, অনেক দিন থেকে আমি আমি পলিকে ঘুরছি তখন। আর হিস্টোপ্যাথোলজি একদম সেম ওটার মতো, তোমার কী বলে এটাকে আমি আগে বলেছি হিস্টোপ্যাথোলজি, এখন ইনভেস্টিগেশনটা আমরা কী করবো, অল পলিপের ক্ষেত্রে আমাকে ইনভেস্টিগেশন মাত্র দুটো ইনভেস্টিগেশন করতে হবে, এখানে ব্লাড টেস্টের কিছু নাই, দুটো ইমেজ ইমেজ করে আমাকে কনফার্ম করতে হবে। প্রথমত আমাকে যেটা করতে হবে একটা এক্সরে, নেজোফেরিংস লেটারাল ভিউ এক্সরে, অক্সিপ্যারামেন্টাল ভিউ, এই দুটো একদম ম্যান্ডেটরি। আর সুযোগ সুবিধার স্কোপ থাকলে আমাকে করতে হবে সিটি স্ক্যান অফ দ্য নোজ অ্যান্ড প্যারানাল সাইনাসিস। সিটি স্ক্যান অফ দ্য নোজ অ্যান্ড প্যারানাল সাইনাসিসের স্কোপ থাকলে চিকিৎসা করার ক্ষেত্রে খুবই সুবিধা, খুবই সুবিধা, কারণ ইট উইল ডিলিনেট ইউ তোমার কোন কোন সাইনাস, ইম্পর্টাল সাইনাসের কত দূর পর্যন্ত, কারণ ইম্পর্টাল সাইনাস এত দুষ্ট অনেক ভিতরে থাকে, অনেক ভিতরে। তোমার তুমি আমরা যে ইম্পর্টেন্টমি করবো বলছিলাম, ইম্পর্টেন্টমি করার উদ্দেশ্যটা কি, হোয়াট ইজ দ্য এইম, আমি ঘর বাড়ি বাসা ভেঙে দিব, সো আই উইল নট অ্যালাউ এনি ওয়ান টু স্টে দেয়ার, সো ওয়াই দেয়ার উইল বি নো ইম্পর্টাল এয়ার সেল, দেয়ার উইল বি নো মিউকাস মেমব্রেন, সো দেয়ার উইল বি নো সাইনাস, দেয়ার উইল বি নো পলিপ উইল ফর্ম দেয়ার। এখন এমন যদি হয় যে অ্যানাটমিক্যাল ভেরিয়েশন থাকে, অথবা আমি সার্জন সুবিধা না, আমি ভিতরে সবগুলো ভাঙতে পারলাম না, তাহলে কী হবে, পেশেন্ট কদিন পরে আবার স্যার কী করলেন, আমারও তো অপারেশন করে দিলেন, আমার তো আবার নাক গেছে বন্ধু, এবং আমরা প্রায় পেশেন্ট পাই, স্যার আমার একবার অপারেশন হয়েছে, এটা তিন মাস এমন হয়েছে, তিন মাস আগে অপারেশন হয়েছে আবার আসছে আমার কাছে, হ্যাঁ তাই না। সো সিটি স্ক্যান ইজ দ্য তোমাকে ভেরি ডায়াগনোস্টিক এবং খুবই, এবং তোমার থেরাপিটিকের জন্য তোমাকে সুবিধা, থেরাপি করার জন্য খুবই সুবিধা। আর যেখানে স্কোপ নাই সেখানে তুমি বাই ইয়োর প্র্যাকটিস এক্সপিরিয়েন্স ইউর ডু দ্য ট্রিটমেন্ট, বাট ম্যান্ডেটরি এক্সরে প্যারানাল সাইনাসিস অ্যান্ড এক্সরে অক্সিপিটোমেন্টাল প্যারানাল অক্সিপিটোমেন্টাল ভিউ অ্যান্ড এক্সরে লেটার নোজ লেটার। তোমার সবচেয়ে মজা হলো কি, এক্সরে অক্সিপিটোমেন্টাল ভিউতে প্যারানাল সাইনাসের যেটা আছে সবগুলো তুমি অ্যাফেক্টেড সাইনাসগুলো কী পাবা, অপাসিটি পাবা, হ্যাঁ হ্যাঁ অপাসিটি পাবা, হ্যাঁ জি পাবা, সাদা হবে, সাধারণত সাইনাসগুলো কালার, এটা তোমার ইএনএস এক্সরে দেখবা, হাউ টু আন্ডারস্ট্যান্ড দিস ইজ নর্মাল, ভেরি ক্লিয়ার। সাইনাসের উপরে তোমার চোখ থাকে, চোখের তো অর্থাৎ অরাল ক্যাভিটি, সরি অরবিটাল ক্যাভিটি, একটা এক্সরেতে অরবিটাল ক্যাভিটি কালো দেখা যাবে, এর নিচে তোমার অ্যান্ট্রাম, অ্যান্ট্রামটাও কালো দেখা যাবে, ওটার মধ্যে একটা পার্টিশন দেখবা, তুমি বোনটা তুমি বুঝতে পারবে, তাহলে দিস ইজ নর্মাল। যখন আমার দুটোই ব্ল্যাক, দুটোই ব্ল্যাক, ইট ইজ নর্মাল, হয় এই জন্য আমরা যখন এক্সট্রা হাতে নেবি টু কম্পেয়ার ইট উইথ দ্য দিস টু। আচ্ছা নাম্বার টু, নাম্বার দেন ইফ দের ইজ এ চেঞ্জ, দের ইজ এ হোয়াইটিশ কালার, হেজি, ওপাসিটি, প্যাথোলজি। তো ইট ইজ ক্লিয়ার দ্য হাউ টু আন্ডারস্ট্যান্ড দ্য হাউ টু রিড ইট, ইট ইউ কম্পেয়ার ইট উইথ দ্য আই, আই ইজ দ্য ব্ল্যাক, সো নর্মাল প্যারানাল এরিয়া উইল বি ব্ল্যাক, মাঝে অ্যান্ট্রাম উইল বি ব্ল্যাক, দিস এরিয়া উইল বি ব্ল্যাক, হ্যাঁ দিস এরিয়া উইল বি ব্ল্যাক লাইক ইউর অরবিট। দিস ইজ ওয়ান পয়েন্ট, ভেরি গুড পয়েন্ট, আই উইল ট্রাই টু মেমোরাইজ ইট। আর এক্সরে লেটার টু যে আমরা যেটা করবো, নেজোফেরিংসের যেটা করবো, হ্যাঁ এটাতে আমরা কী পাবো, আমরা যখন অ্যান্ট্রাকোনাল পলিপ পাবো তখন আমরা একটা একটা সব কিছু পাবো, দ্যাট প্রিভেলস রেডিওপাক মাস ইন দ্য নেজোফেরিংস অ্যান্ড দেয়ার ইজ এ পাবো, এবং এই যে মাসটা পাবো এখানে একটা ইন্টারেস্টিং আছে, এই মাসটা যখন পাবো তোমরা যখন কখনো অ্যাডিনয়েড, অ্যাডিনয়েডের ভিতরেও কিন্তু আমরা এক্সরে এক্সরে নেক লেটার অথবা এক্সরে নেজোফেরিংস লেটারাল ভিউ করি, তাহলে দুটাকে আমরা আলাদা করবো কি, এখানেও আমি একটা মাস পাবো, অ্যাডিনয়েডের ক্ষেত্রেও কিন্তু মাস পাবো,
তারপরে ইন্টারেস্টিং মজার ঘটনা হইল যে আমরা একটা ক্রিসেন্ট অফ এয়ার পাবো, ক্রিসেন্ট অফ এয়ার পাবো বিটুইন দ্য রুফ অফ দ্য নেজোফেরিংস অ্যান্ড দ্য পলি, রুফ অফ দ্য নেজোফেরিংস অ্যান্ড দ্য পলি, একটা ক্রিসেন্ট অফ এয়ার, একটা বাতাসের একটা জায়গা পাবো। কিন্তু অ্যাডিনোডের ক্ষেত্রে আমরা এটা পাবো না, অ্যাডিনোডের ক্ষেত্রে আমরা পাবো না। এবং এটা ক্যারেক্টারিস্টিক্স, এবং এটা ক্যারেক্টারিস্টিক্স, এবং এইটা আমরা অ্যাঞ্জিওফাইব্রাম ক্ষেত্রে আরও পাবো না। অ্যাঞ্জিওফাইব্রাম ক্ষেত্রে যাবে রুফ, অ্যাঞ্জিওফাইব্রাম কিন্তু উঠেই রুফ থেকে, সেখান থেকে এটা পাবা। আর হ্যাঁ, তাহলে কী ইন্টারেস্টিং, অ্যাঞ্জিওফাইব্রাম ক্ষেত্রে তোমার রুফের এখানে কোনো ইয়ে পাবা না, কি বলে এটা ক্রিসেন্ট অফ এয়ার পাবা না। আর আর অ্যান্টারকোনাল পলিমে কিন্তু তুমি এটা পাবো, কারণ বের হয়ে আল্ট্রাসাউন্ড একটু গ্যাপ রেখে গেছে, আর অ্যাঞ্জিওফাইব্রাম তো ওখান থেকে রুফতে নেমে আসে। আচ্ছা, আবার তোমার অ্যাডেনয়েড আসার মধ্যে একটা জাংশন অফ দ্য রুফ অ্যান্ড দ্য পোস্টেরিয়র ওয়াল, সো অ্যাডেনয়েডে তুমি পুরো জায়গাটার মধ্যে বাতাস পাবাই, এবং বেশি ওয়াইড বাতাস পাবা। আর এটা কোনো পলিপে চিকন পাবা, অল্প পাবা। যাক, এখন এই ট্রিটমেন্টটা, ট্রিটমেন্টটা অবশ্যই আমাদের এখানে কিন্তু আর কোনো চেষ্টা করার দরকার নাই, যেদের এখান থেকে উঠে এসেছে আমাদের সার্জিক্যাল ট্রিটমেন্ট, এবং তার ট্রিটমেন্ট ইজ দ্য পলিপেক্টমি। এবং এই যে পলিপেক্টমিটা আমরা করি, পলিপেক্টমি করি, এই পলিপেক্টমি করার সময় এখানেও আমাদের কয়েকটা ইনস্ট্রুমেন্টের নাম দেখে চলে আসতে পারে। প্রথমে তো আমরা ইএনটিতে কী কী ইনস্ট্রুমেন্ট ইউজ করেছি দেখার জন্য, আমরা থুরিকাম ইউজ করেছি, কিলিয়ন্স নেজাল স্পেকুলাম ইউজ করেছি, দেন আমরা আমরা ইউজ করেছি কি কিলিয়ন্সের পরে, কিলিয়ন্সের পরে আমরা জবসন হর্ন প্রুফ ইউজ করেছি। তারপর আমরা যখন ইয়ে দিয়েছি, ব্যাগ দিয়েছি, তখন আমরা টিলিজ নেজাল ড্রেসিং ফোর্সেপ ইউজ করেছি, নেজাল ড্রেসিং ফোর্সেপ ইউজ করেছি, এরপরে জবসন হর্ন প্রুফ করেছি। এরপরে এখন যেটা আছে, আমরা ইনসিশন দেওয়ার ক্ষেত্রে সেপ্টোপ্লাস্টিতে যদি একটা করেছি, ফ্রেয়ার্স, হ্যাঁ, ইনসিশন দেওয়ার ক্ষেত্রে না, ফ্ল্যাপ ওঠার ফ্রেয়ার্স, এই ইনস্ট্রুমেন্টগুলোর নামগুলো মনে থাকে, তোমার মনে হয়ে যাবে যে নাকে কী কী ইনস্ট্রুমেন্ট লাগে। ভাবে তো একটা জিজ্ঞেস করতে পারো, একদিন ওটিতে গেছো, হ্যাঁ গেছি, নাকের অপারেশনের সময় তুমি কী কী ইনস্ট্রুমেন্ট দেখছো, হ্যাঁ, অ্যাটলিস্ট কমন ইনস্ট্রুমেন্টগুলো বলতে পারলে তোমাকে আর ভাবে তার জিজ্ঞেস করবে না। অ্যাটলিস্ট আমি মনে করি আর হ্যাঁ, আমার একটা এমবিবিএস লাইব্রেরির ছেলেমেয়েদের কাছে আমার কী চাওয়া পাওয়া, আমাদের চাওয়া পাওয়া হচ্ছে তারা এগুলোর সাথে ওরিয়েন্টেড কি, সেইগুলোতে আমার মাস্টার হবে, জবসন হর্ন ধরবে কীভাবে, লাগাবে কীভাবে, জবসন হর্ন দিয়ে কী কী করে, যখন হয় ইউল পাস, হয় ইউল ইউজ ইন্টার্নশিপ, অর ইউল গো টু ফর ইউর পজিশন, দেন ইউল লার্ন বেসিক থিংস ইউ শুড আন্ডারস্ট্যান্ড, যে আমি যখন এমবিবিএস লাইব্রেরি বের হওয়ার সময় বুঝতে হবে এটা ধরে, ও এই ইনস্ট্রুমেন্টটা তো আমার, এটা এটা তো আমাদের নাকে ব্যবহার করা হয়, এইটুকু জানতে পারলে এমবিবিএসে জব, এর চেয়ে বেশি এখন জানা দরকার নেই। ধরার ওপর এখন হচ্ছে কি, যা দিয়ে তাড়াতাড়ি আমি বলি, পড়িবে কম, পড়িবে পাস তাড়াতাড়ি, এখন কম পড়ে তাড়াতাড়ি পাস করতে হবে, আবার কম পড়লে তাড়াতাড়ি পাস হবে না যদি তোমার ইয়ে না হয়, কনসেপশন না হয়। হাউ ইউল, তোমার কনসেপশনটা কীভাবে হবে, ডিসকাসিং বন্ধুবান্ধবের সাথে, যার দ্বারা সেটা লেকচার দিলে, আমি তো লেকচারটা যেটা দেখি যে তোমাদেরকে রিচ লেকচার দিই তা না, কিন্তু আমি একদম অল্প, যেটা না হলে নয়। এবং আমার এই লেকচারটা ওই আমি শুনি পরে জানতো, আমরা ইউটিউবে দিচ্ছি, আমার তো খারাপ লাগতেছে যে ইউটিউবের কেউ অন্য কেউ শুনলে কী ভাববে যে একটা প্রফেসর গরিম একটা লেকচার দিল। আসলে কিন্তু এমবিবিএস লাইব্রেরির জন্য এই লেকচারটা এরকমই হওয়া উচিত। হ্যাঁ, ইউটিউব যদি যখন যাবে তখন ভেরি খুব ইনফরমেটিভ, অনেক কিছু থেকে স্লাইড দিয়ে কত কিছু দিয়ে থাকা উচিত। তো আমি মনে করি তোমাদের সাথে আমার এই ক্লাসগুলো হবে, গল্পের হবে, আরও ভালো হতো, আমার যদি সামনাসামনি হতো তখন আমি বুঝতে পারতাম, চেহারা দেখতে পারতাম, ও কার জন্য এখন কী দরকার, তো সেটা তো আমরা এখন আর স্নো স্কোপ উই হ্যাভ, তা আমাদেরকে এখন এইভাবেই চলতে হবে। যাক, তাহলে আমি যেটা বলছিলাম, হ্যাঁ, আমরা যেটা বলছিলাম, আমরা সিটি স্ক্যানও করবো, তা আমরা বলছিলাম যেটা, এখানে আমাদেরকে ইনস্ট্রুমেন্টগুলো বলে আসলাম কী কী লাগবে, ফ্রেয়ার্স লাগবে। আর এই পলিপেক্টমি করার সময় কিন্তু আমাকে একটা ইনস্ট্রুমেন্ট লাগে, তার নাম হচ্ছে লাক্স প্রসেপ। যদিও এই লাক্স প্রসেপটা কোনো বায়োপসি নেওয়ার জন্য লাগে, এই লাক্স কিন্তু এল ইউ এক্স লাক্স না, আমি আমার কাছে মাঝে মাঝে ভাষা হিসেবে বলতাম, এল ইউ এক্স লাক্স হচ্ছে আপনার ত্বকের ভাষা বোঝে। আমাদের এই ইনস্ট্রুমেন্টের নাম হচ্ছে লাক্স, এল ইউ সি অ্যাপোস্ট্রোফি এস, লাক্স, লাক্স প্রসেপ, ওটা হচ্ছে লাক্স সাবান, আর হচ্ছে লাক্স প্রসেপ। এটাও কিন্তু টিলি নেদার ডেসি প্রসেপের মতো, কিন্তু এটা অনেক স্টাউট, সামনে দুটো বিকে যেটা আছে ওখানে ধারালো, কেটে আনা যায়। বেসিক্যালি এটা বায়োপসি প্রসেপ, পাঞ্চ বায়োপসি, এটা দিয়ে অনেক কিছু নেওয়ার জন্য, হাড্ডি ভাঙার জন্য অনেক কিছু কাজ হয়। তোমরা এই ইনস্ট্রুমেন্টগুলোর নামটা একটু মনে রাখবে, ঠিক আছে, লাক্স। তো এইখানে কিন্তু আমার লাক্স প্রসেপটার প্রয়োজন হয়।
আচ্ছা, এখন দেখা গেল লাস্ট, এখন রিকারেন্স, এই রিকারেন্স যদি হয় এক্ষেত্রে কিন্তু রিকারেন্স হলে আমাকে কিন্তু একটা স্ট্রাকচার সার্জারি করতে হয়, কার্ল ওয়েল লাক সার্জারি। এটা অরিজিনটা কোথায়? অরিজিনটা অ্যান্ট্রাম, অ্যান্ট্রামের মধ্যে যে মিউকাস মেমব্রেনগুলো আছে সেই মিউকাস মেমব্রেনগুলোকে যদি আমি একদম বের করে ফেলতে পারি তাহলে তো আমার আর হবে না। এটা যেন একটা অ্যাপ্রোচ হয় কি, আমাদের যে ঠোঁটটা আছে ঠোঁটের নিচ দিয়ে আমরা ইনসিশন দিয়ে অ্যান্ট্রামে ঢুকি, ঢুকে অ্যান্ট্রাম থেকে পুরো পলিপয়ডাল চেইন, পলিপয়েড, পলিপয়ডাল মাস, অল মিউকাস মেমব্রেন সব বের করে ফেলি, বের করে নাকের সাথে আবার এটা একটা করে দিই, ইন্টারনাজাল অ্যান্ট্রোস্টমি বলে এটাকে। করে দিলে কী হয়, ইন্টারনাজাল অস্টিয়ামটা কী হয় অনেক উপরে, আমাদের যে নর্মাল ন্যাচারাল যে কমিউনিকেশন অফ দ্য ম্যাক্সিলারি অ্যান্ট্রাম উইথ দ্য নোজ, ইট ইজ অ্যাবভ অ্যান্ড ইবিট, অ্যাবভ অ্যাবভ অ্যান্ড অ্যাবভ ইবিট বিহাইন্ড অ্যাবভ। সুতরাং তোমার ম্যাক্সিলা এখানে, অস্টিয়ামটা এখানে, ফ্লোর এখানে, তো এখানে যদি কোনো কালেকশন হয় এটা তো ড্রেন হয়ে অতটুকু উঠতে হবে, তারপর ড্রেন হবে, তারপর ড্রেন হবে, তাই না? সেই জন্য আমাদের সাইনাসাইটিসগুলো ফার্স্ট এফেক্টেড মেজার সাইনাস, কারণ এর এর ড্রেনেজের ডিপেন্ডেন্সিটা, এর ড্রেনেজের সিস্টেমটা বাজে, খারাপ। আর অন্যান্য সিস্টেম ফ্রন্টাল সাইনাস খারাপ হয় না, কারণ ডাইরেক্ট ডাইরেক্ট হয়, কিন্তু এটা হয় কি জমে ফুল অনেক হওয়ার পরে তারপর ড্রেনেজটা হয়, সেই জন্য আমাদের মেজার সাইনাস এফেক্টেড বেশি হয়। এই জন্য আমরা করি কি, ভোর সোজা কাছাকাছি করে একটা ইন্ট্রানাজাল অ্যান্ট্রোস্টমি অর্থাৎ নাকের সাথে অ্যান্ট্রামের একটা যোগাযোগ করে দিই, ইন্ট্রানাজাল অ্যান্ট্রোস্টমি। অ্যান্ট্রামটাকে স্টোমি সাধারণত ওপেনিং করা আর ইন্ট্রানাজাল নাকের ভিতর দিয়া, তো নাক এখানে যদি আমি নাকটা চিন্তা করি, নাকটা চিন্তা করি, আর এখানে যদি অ্যান্ট্রাম দিয়ে কাছাকাছি কাছাকাছি এখানে ছিদ্র করে দিই ইন্ট্রানাজাল অ্যান্ট্রোস্টমি, তখন কি হয় এখানে যে কালেকশন হয় সেটা বের হয়ে আসে। তাহলে আমি ব্রেস্টিক যে সার্জারিটা করতেছি সেটাতে কী করি, আমরা আমরা পলিপেক্টমি করি, ঠিক আছে, পলিপেক্টমি করার সাথে সাথে কিন্তু আমরা সেটা অ্যান্ট্রাল ওয়াশ আউট করে দিই ভালো করে, যাতে এখানে কিছু না থাকে, আর কী করি ইন্টারনাজাল অ্যান্ট্রোস্টমি করে দিই। দিস ইজ দ্য ট্রিটমেন্ট অফ চয়েস। ফার্স্ট চয়েসটা কি, পলিপেক্টমি, অ্যান্ট্রাল ওয়াশ আউট অ্যান্ড ইন্টারনাজাল অ্যান্ট্রোস্টমি অ্যান্ড হিস্টোপ্যাথোলজি, দেন অ্যাগেইন লং টার্ম অ্যান্ড হিস্টামিন, এই অ্যালার্জি যদিগুলো হয় সেগুলো, তাহলে এই তিনটা কথা বলতেই হবে। কিন্তু দেখা গেল যে না আমার পেশেন্টটা এটা রিকার করলো, তখন আমি কী করব, আমি সাবলিভেলি যাব যে ওখানে ভিতরে যা যা জিনিসপত্র আছে সব ফেলে দিব, ইন্টারনাল যোগাযোগ করে দিব, বড়ো করে করে দিব, করে দেওয়ার পরে হ্যাঁ বেশি করে দেবো, এবং এইটা করতে হবে দাঁত যখন উঠে গেলো তারপরে করে, এর আগে তো করা যায়, এর আগে ধরে যদি বেশি বাচ্চাদের হয় তখন তোমাদের যদি, আর বেশি রেয়ার হয় না বাচ্চাদের, যদি হয় তাহলে সেক্ষেত্রে তোমাকে কিন্তু কী কাজটা করতে হবে, সেক্ষেত্রে তোমাকে বারবারই পলিপেক্টমি, দুধ যতবার এসে ধান খাবে ততবারই করতে হবে। এই যে অপারেশনটা এটাকে বলা হয় কার্ল ওয়েল লাক অপারেশন, এটা বলা হয় কার্ল ওয়েল লাক অপারেশন, তাহলে লাক ওই লাক্স কোর্সের সাথে জেনে দেয়, LUC, LUX না, কিন্তু এটা যেন, এটা যেন তোমাদের মনে থাকে। এখন আসলে আমরা পার্থক্য করি, তাহলে মনে থাকবে যে আমরা কী করি, এটা এখন তোমরা যখন কফিতে যাবা, আমি যে গল্পের মতো করে বললাম, হ্যাঁ আই লাইক টু লাইক এ স্টোরি, ইফ আই গো টু দ্য ওটি দেন ইউ সি। এখন আসো আমরা এখন যদি সোজা অর্থাৎ দাঁড়াই, সিটি স্ক্যানটা কেন করেছিলাম, দ্য লেটেস্ট ট্রিটমেন্ট ইজ দ্য ফাংশনাল অ্যান্ডোস্কোপিক সাইনাস সার্জারি। সিটি স্ক্যান আমাদেরকে ভালো ডেফিনিশন দেবে কোথায় কত দূর থেকে আসলো, কোন কোন সাইনাস ইনভলভ হয়েছে, তো ফেস সম্বন্ধে আমরা ছোট্ট একটা শর্টকাটের মতো করে আমরা করবো যখন আমরা সাইনোসাইটিসটা শেষ করবো, তখন কারণ ফেসটা সাইনোসাইটিসের মধ্যে আমার লাগবে। তো আর ফেসটার অ্যাপ্লিকেশনটা কি, ফাংশনাল অ্যান্ডোস্কোপিক সাইনাস সার্জারি। এখন হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন ইনফার্টাইল পলি অ্যান্ড দ্য অ্যান্ট্রাকোনাল পলি, এটা আমাদেরকে একটু জানতে হবে। হ্যাঁ, এটা জানার পিছনে কী আছে, এখন ইনফার্টাইল পলি মাল্টিপল ইন নাম্বার কতগুলো হতে পারে, 15 থেকে 20টা, কিন্তু অ্যান্ট্রাকোনাল পলি ইজুয়ালি সিঙ্গেল। এবং ইনফার্টাইল পলিপটা দেখতে কেমন, বাঞ্চক গ্রেপ লাইক, হ্যাঁ, আর হলো সিঙ্গেল একটা মাসের মধ্যে দেখা যাবে, দেখা যাবে। আর যেটা হয় ইনফার্টাইল পলিপটা কাতের হয়, যেটাই কিন্তু মেলে বেশি হয়, আর ইনফার্টাইল সাধারণত অ্যাফেক্টস অ্যাডোলসেন্স অ্যান্ড দ্য মিডল এজ, কিন্তু অ্যান্ট্রাকোনাল পলিপটা চিলড্রেনদের এবং ইয়াঙ্গার এজ গ্রুপকে বেশি হেল্প করে, চিলড্রেনদের এবং ইয়াঙ্গার এজ গ্রুপ। ইনফার্টাইল পলিপের অরিজিন গ্রুপ থেকে আমরা আগে পড়েছি, অবশ্যই ইনফার্টাইল এয়ার
সাইনাস থেকে অথবা ইম্পর্টার লেভারে ইম্পর্টার বোন থেকে এটা আসে। আর অ্যান্ট্রাকোনাল পলিপটা কোথেকে আসে? অ্যান্ট্রাকোনাল পলিপটা আসে ম্যাক্সিলারি অ্যান্ট্রাম থেকে। এটোলজিটা কি? ইম্পর্টার পলিপের এটোলজিটা হচ্ছে অ্যালার্জি অ্যান্ড ইনফেকশন। আর অ্যান্ট্রাকোনাল পলিপের নট নন ক্লিয়ারলি বাট সেম ওটার মধ্যে অ্যালার্জি মেয়ে প্লে হোক, অ্যালার্জিটা মেয়ে প্লে হোক, হ্যাঁ ঘুরে একই তুমি এটোলজি বলো। তবে বলা হয় যে এইটাতে ইনফেকশন বেশির জন্য বেশি হয়, ওটাতে অ্যালার্জির জন্য বেশি হয়, কিন্তু দুটোই মধ্যে ব্যাপারটা আছে। আর আমরা দেখার ব্যাপার যখন অ্যান্টিরিয়র রাইনোস্কোপি করি মাল্টিপল পলিপি দ্য মিডল মিটাস, আর যখন আমরা ইয়ে করি অ্যান্টিরিয়র পলিপি আমরা যখন অ্যান্টিরিয়র রাইনোস্কোপি করি আমরা ভালো দেখতে পারি না। ইনফার্টাইল পলিপি যখন আমরা পোস্টেরিয়র রাইনোস্কোপি করি আমরা ইনফার্ট পলিপে ভালো দেখতে পারি না বা দেখা যায় না, কিন্তু অ্যান্ট্রাকোনাল পলিপে আমরা পোস্টেরিয়র রাইনোস্কোপি করতে সিঙ্গেল পলিপডাল মাস দেখতে পারি। আর আমরা ইনভেস্টিগেশন দুটো ক্ষেত্রে আমরা এক্সরে করি, এক্সরে প্যারাডাল স্ক্যান যখন আমরা করি তখন আমরা হেজিনেসটা পাই ইনফার্টাইল পলিপের ক্ষেত্রে সাইনাসিসটা, বা সবগুলো বনে সবগুলোতেই একটা সাইনাস যখন এফেক্টেড হয় একটা অস্টিয়াম যখন বন্ধ হয় ওর ইফেক্ট প্রত্যেকটাতে যায়। তবে সাধারণত ইম্পর্টাল পলিপের ক্ষেত্রে আমরা ইম্পর্টাল লেভারিতের মধ্যে হেজিনেসটা বেশি পাই, হ্যাঁ মাঝে মধ্যে অ্যান্ট্রামে পাই, কিন্তু আর যখন অ্যান্ট্রাকোনাল পলিপ হয় আমরা হেজিনেসটা বা উপাসিটিটা অ্যান্ট্রামের মধ্যেই পাই। আর রিকারেন্স রেটটা কিন্তু অলওয়েজ ইম্পর্টাল পলিপের ক্ষেত্রে বেশি হয়, অ্যান্ট্রাকোনাল পলিপের ক্ষেত্রে কম হয়। ইম্পর্টাল পলিপের ক্ষেত্রে রিস্ট্রাকটিভ সার্জারি ইস্তা ইম্পর্টেক্টমি, আর অ্যান্ট্রাকোনাল পলিপের ক্ষেত্রে রিস্ট্রাকটিভ সার্জারি ইজ দ্য কার্ল ওয়েল লাক সার্জারি, কার্ল ওয়েল লাক। গেল, আমরা এটা নিয়ে বেশি কিছু আলাপ করি না, নেজাল অ্যালার্জি আমাদের পড়া হয়ে গেছে। এখন আমরা ছোট্ট একটা জিনিস দিয়ে আগাবো, সেটা হচ্ছে আমাদের ইনফেকশন অফ দ্য নোজ। এখান থেকে কিন্তু আমরা কয়েকটা জিনিস পড়বো, একটা ফ্লু পড়বো, এটা লাগে তোমাদের, তারপর তোমার আমাদেরকে আমরা পড়বো একটু অ্যাট্রোপিক রাইনাইটিস পড়বো, রাইনোস্কোলোসিস পড়বো, এগুলো নিয়ে আমরা কিছু করে ইনফেকশন আমাদের কী কী ধরনের হয়। আমরা যদি ইনফেক্টিভ বলি, হ্যাঁ যদি আমাদের বলা হয় যে ইনফেকশন অফ দ্য নোজ আর কি রাইনাইটিস, তা রাইনাইটিসের যদি ইটোলজি বা কজ যদি কেউ বলে কিছু পয়েন্ট বলে বলতে হবে যে রাইনাইটিসের কজ কিন্তু অনেক সব পরীক্ষা জিজ্ঞেস করে, কিন্তু তুমি আমি বলে যাই তোমরা কয়েকটা পয়েন্ট মনে রাখো যে সাফিসিয়েন্ট ফর ইউ। হোয়াট আর দ্যাট? সাপোজ নাম্বার ওয়ান ইজ দ্য ইনফেক্টিভ, সেই ইনফেক্টিভ কি ব্যাকটেরিয়া হতে পারে, ফাঙ্গাল হতে পারে, আয়রাল হতে পারে, আচ্ছা নাম্বার ওয়ান। নাম্বার টু অ্যালার্জিক রাইনাইটিস হতে পারে, অ্যালার্জি রাইনাইটিস অলওয়েজ ইমিউনোগ্লোবিন ই নেগেটিভ, আমি রাইনাইটিসের ইমিউনোগ্লোবিন বলছি পজিটিভ, এটোলজিক্যাল ক্লাসিফিকেশন অর এটোলজি অফ দ্য রাইনাইটিস। সো নাম্বার ওয়ান ইজ দ্য ইনফেকশন, ইনফেকশন দ্যাট মে বি ব্যাকটেরিয়া, ফাঙ্গাল, ভাইরাল। দেন অ্যালার্জিক রাইনাইটিস দ্যাট ইজ দ্য, আমরা আগেই পড়েছি, সিজনাল হতে পারে, পেরেনিয়াল হতে পারে, মাল্টি সিজনাল হইতে পারে, এক সিজনে না হইয়া দু তিন সিজন, দুই সিজনে হয় কারো, এক সিজনে হয় কারো, দুই সিজনে হয় কারো, সারা বছরে হয় মাল্টি সিজনাল হইতে পারে, আচ্ছা। আর ক্রনিক নন অ্যালার্জিক হইতে পারে, হ্যাঁ ক্রনিক নন অ্যালার্জিক হইতে পারে, যেমন সোনোফিলিক রাইনাইটিস যেগুলো নন অ্যালার্জিক হইতে পারে, তারপর ইনফেক্টাল ব্রঙ্কাল অ্যাজমা যেগুলো হয় ইনফেক্টাল ব্রঙ্কাল অ্যাজমা সেটা হইতে পারে, তারপর হাইপারপ্লাস্টিক রাইনাইটিস হইতে পারে, সেটা কী ধরনের টার্মিনেট হাইপারট্রফি হতে পারে, নাজাল পলিপোসিস হইতে পারে, এগুলো খুব একটা, তারপর আমার ভাজমোটো রাইনাইটিস হইতে পারে পারে। আর কিছু রাইনাইটিস আছে এটা একটু মনে রাখবা, এই পয়েন্টটা একটু তোমরা মনোযোগ দিয়ে শোনো, কিছু মনোযোগ দিয়ে শোনো, সেটা কী হচ্ছে আমাদের রাইনাইটিস সাইকোলজিক্যালি হইতে পারে, ম্যাটাবলিক হইতে পারে, এন্ডোক্রাইন ডিসঅর্ডার জন্য সাইকোলজিক্যালি হইতে পারে, ম্যাটাবলিক ডিসঅর্ডার জন্য হতে পারে, অ্যান্ড্রোক্রাইন সেগুলো আর কি, প্রেগনেন্সি হরমোনাল প্রেগনেন্সি হতে পারে, হাইপোথাইরয়েডের জন্য হতে পারে, খেপে গেলে নাকে পানি অ্যাঙ্গার হতে পারে, হ্যাঁ তারপর অ্যালকোহল অ্যালকোহল ইঞ্জেকশনের জন্য হতে পারে, হতে পারে। আর সিস্টেমিক ডিসঅর্ডারের জন্য যেটা রাইনাইটিস হয় সেটা হচ্ছে সিস্টেমিক ডিসঅর্ডার, সেটা হচ্ছে সিস্টিক ফাইব্রোসিস। আর রাইনাইটিস কিছু হতে পারে আমার অ্যানাটমিক্যাল প্রবলেমের জন্য, অ্যানাটমিক প্রবলেমের মধ্যে যে অ্যাবনর্মের জন্য রাইনাইটিস হয় সেটাই নানা কারণে ইনফেকশন প্রিডিসপোজ করে, তারপর আমার
হ্যাঁ, তারপর সার্জারির জন্য হতে পারে। তো সেটা কী ধরনের হতে পারে? সার্জারির জন্য সাধক হয়, আমার রাইনাইটিস হয় যখন আমরা ল্যারিঙ্গেক্টমি করি, পোস্ট ল্যারিঙ্গেক্টমি করার পরে কিন্তু রাইনাইটিস হতে পারে, হতে পারে। তাহলে সেকেন্ডারি স্ট্রাকচার অ্যাবনর্মালিটির জন্য এক নম্বরে যেটা, সেটা হচ্ছে সেপ্টাল ডেভিয়েশনের জন্য রাইনাইটিস হতে পারে, অ্যাডিনয়েড হাইপারট্রফির জন্য হতে পারে, ওয়ানাল অ্যাট্রেশিয়ার জন্য হতে পারে। যাক, এখন এগুলো না, এর মধ্যে আমরা রাইনাইটিস এগুলো থেকে তুমি কয়েকটা কজ, আমি ভাগ ভাগ করে বলছি, অ্যাম্বিভিয়াস লেভেলে ভাগ ভাগ করে কোনো দরকার নেই। তুমি একটা একটা করে কয়েকটা পাঁচ ছটা পয়েন্ট বলতে পারলে একজন উড বি হ্যাপি, হ্যাপিয়েস্ট পার্সন অফ দ্য ওয়ার্ল্ড হয়ে যাবে একজামিনার। ঠিক আছে, সো লেটস কাম টু দ্য কমন কমন কোল্ডটা নিয়ে আমি খুব একটা বেশি কিছু বলতে চাই না, কারণ কমন কোল্ডটা তোমার মেডিসিনও পড়বা। আমাদের এখানে আমি অল্প একটু আলাপ আলোচনা করে দিয়ে যেতে চাই। হ্যাঁ, আর কমন কোল্ডটা যেটা, সেটা আমাদের, হ্যাঁ অবশ্যই একটা ভাইরাল ইনফেকশন নাম্বার ওয়ান, আর এখন তো একটা চলতেছেই, হ্যাঁ করোনা ভাইরাস। আর আমাদের এটা কমন কোল্ড, যেটা আমরা ইনফ্লুয়েঞ্জা, ডেফিনেটলি এটা ভাইরাল নাম্বার ওয়ান। নাম্বার টু ক্যারেক্টার হচ্ছে কন্টাজিয়াস ডিজিজ, আর এটা সে করোনার মতো কীভাবে আমাদের কীভাবে হতে পারে। সো আমরা যে কমন কোল্ডে ভুগি, এখনই না আমরা ইয়ের সাথে ভুগতে, করোনার সাথে, এই করোনার ক্যারেক্টারের সাথে অনেক কিছু মিল আছে এটার। তাহলে ভাইরাস থেকে হয় কন্টাজিয়াস, ফিজিক্যাল কন্টাজিয়াস থেকে হতে পারে, ফিজিক্যাল কন্ট্যাক্ট, হ্যাঁ, এবং এয়ারবর্ন ড্রপলেট। এখন দেখো করোনার সম্বন্ধেও কিন্তু বলা হচ্ছে এয়ার ড্রপলেট, এখন তো এখানে চলে আসছে, এয়ার ড্রপলেটের মধ্যে চলে আসছে। পজিটিভ ভাইরাসগুলো তোমাদেরকে অনেক সময় জিজ্ঞেস করবে। আর কমন কোল্ডটা কিন্তু সারা ওয়ার্ল্ডে যেটা নাম, চারটা পাঁচটা ভাইরাসের নাম্বার রাখতে পারলেই হইল, কারণ যে কোনো ভাইরাসে তোমার কমন কোল্ড করতে পারে। তো কমন যেগুলো করে, রাইনো ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা এবি ভাইরাস, অ্যাডিনো ভাইরাস, করোনা ভাইরাস, যারা আমরা ফিফটারে উঠছে তারা ভাইরাসগুলোর নাম জানি, তো এগুলো নিয়ে আমরা বেশি কাতাকি করতে চাই না। খালি বুদ্ধি করে ওই পরীক্ষা হলে মাথা ঠান্ডা রাখা, এগুলো সব তোমরা জানো, শুধু পরীক্ষা হলে মাথা ঠান্ডা থাকে না, এই জন্য বলা হয়। যাক, প্রিডিসপোজিং ফ্যাক্টর কী কী থাকতে পারে? প্রিডিসপোজিং ফ্যাক্টরের ব্যাপারে স্ট্রেস, ফ্যাটিক, পভার্টি, আনহাইজেনিক সারাউন্ডিংস, হ্যাঁ ইমোশনাল স্ট্যাটাস, ক্লাইমেট, আনব্যালেন্স ডায়েট, এগুলো হতে পারে। আর আমাদের যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা, এটা কিন্তু ইনকিউবেশন পিরিয়ড ওয়ান টু ফোর ডেজ। এবং এই পেশেন্টগুলা যা হয় যে কয়েকটা স্টেজে ভাগ করা থাকে, কী কী থাকে, ফার্স্ট কয়েক ঘন্টার জন্য যেটা হয় যে কমপ্লেন্স অফ পেশেন্ট, ফার্স্ট যখন একটা ইয়ে হয়, একটা টিকলিং সেন্সেশন হয় তার ইন দ্য থ্রট, হ্যাঁ টিকলিং মনে যে গরম, যেটা সুসুলি দিল, পোচা দিল, এ ধরনের হয়। হ্যাঁ, তারপরে কী হয়, একটা ওয়াটারি ডিসচার্জ শুরু হয়, ওই ওয়াটারি ডিসচার্জটা স্টে করে 1-5 days। হ্যাঁ, এবং এতে নেজাল অবস্ট্রাকশন হয়, স্নিজিং হয়। কারো কারো ক্ষেত্রে কী হয় যে নেজাল অবস্ট্রাকশনটা খুবই বেশি হয় এবং ওয়াটার ডিসচার্জটা বিকামস মিউকোপ্রোল্যাক্ট, এভাবে হয়। এবং আফটার কিছুদিন পরে সেলফ লিমিটেড পেশেন্ট ভালো হয়ে যাবে। এই পেশেন্টগুলোর কমপ্লিকেশানটা আমাকে একটু ভালো করে জানতে হবে। কমপ্লিকেশান কাদের হয়, সাধারণত এটা রেজুলেট হয়ে যাওয়া খুব একটা কমপ্লিকেশান হয় না, খুব একটা কমপ্লিকেশান নাই, ভেরি রেয়ারলি এটা রিজলভ হয়ে যায়। কিন্তু যাদের বডি রেজিস্ট্যান্স কম থাকে এবং সেকেন্ডারি ইনভেডার দ্বারা আক্রান্ত হয় তাদের কমপ্লিকেশান, সেটা কি সাইনোসাইটিস, নিউমোনিয়া, অটাইটিস মিডিয়া, ফ্যারিঙ্গোটনসিলাইটিস। এই পেশেন্টগুলোর জন্য আমাদের যে জিনিসটা থাকবে, যে জিনিসটা করতে হয় সেটা কি, যেহেতু এই ডিজিজটা ট্রিটমেন্ট বা কন্টাজিয়াস ডিজিজ, পেশেন্ট শুড বি আইসোলেটেড। এটা আমরা সবাই জানি, ভালো খাওয়া দিতে হবে, ভিটামিন দিতে হবে, সাইট্রাস ফুড খাওয়াইতে হবে। এখন ওই ভিটামিন সি খাওয়াইতে হবে না, বাজারে ভিটামিন সি শেষ করা যাবে না, কথাটা বুঝছে? ঠিক একটা শুরু হয়েছে আমাদের, ভিটামিন সি খাইতে হবে, ভিটামিন ডি খেতে হবে বলে বাজারে সব কিনে কেটে শেষ, আর নকল বানানো শুরু হয়ে গেছে। আমি 5-6 দিন আগে একটা ভিটামিন সি আমাকে দিয়ে গেল, খুলে দেখেছে খোলার সাথে সাথে গুঁড়া গেছে। দেখো একটা ভিটামিন সির বাজারে কী করছে দাম, হ্যাঁ
18 ওষুধ 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা, 3 টাকা করে বিক্রি হচ্ছে এক একটা ভিটামিন সি। এটা কোনো মানি হতে পারে? আমরা প্রতিদিন যে খাওয়াটা খাই, তোমাদের যেহেতু ফিফথের পড়ো, মানে কি তোমরাও কিন্তু ডাক্তার, তো তোমাদের পেশা, তোমার ফ্যামিলি সবাই তোমাকে ডিপেন্ড করে, ইয়ে করে, তখন ওদেরকে এসব প্রেসার করতে বলবো না। আমরা যে খাওয়াটা খাই এর মধ্যে লট অফ ভিটামিন সি। তুমি যদি এখন যদি প্রেসার করতে চাও, বলো যে লেবু সস্তা আছে, আপনি লেবু না স্বাধীন লেবু খান, আপনি স্বাধীন লেবু স্বাধীন লেবু খান, হ্যাঁ হ্যাঁ অসুবিধা হবে না। হ্যাঁ ওই বলবা ওই দামি জিনিস, সেটা মালটা খেতে হবে, কমলা খেতে হবে, অ্যাভেলেবিলিটি ইউ ক্যান, ইউ ক্যান দিস আপ টু দিস। কিন্তু আপনি বাজার থেকে হ্যাঁ ভিটামিন সি এত ডেইলি 1000 গ্রাম খাইবেন, 1000 গ্রাম, হ্যাঁ হচ্ছে 1 কেজি করে খাবে বাজার থেকে কিনে, এগুলো করো না, এগুলো এবং মানুষদেরকে আমাদের কি একটা খারাপ পজিশনে আমরা যাচ্ছি। আমি তো লাস্ট ক্লাসে আমি বলছিলাম যে আমাদের এইমটা কি, আমরা ফিজিশিয়ান, দোজ হু আর ফিজিশিয়ান, তোমার যে ফাদার অফ, যে আমি একটা ফেসবুকে রেসার্চ দিচ্ছিলাম, আমি যে ফাদার অফ মেডিসিন যে অসলা, উইলিয়াম অসলা, উনি বলছিলেন যে ফার্স্ট ডিউটিজ অফ দ্য ফিজিশিয়ান যে টু এডুকেট দ্য মাস পিপলস নট টু টেক দ্য মেডিসিন। প্রথম ডিউটিটা হচ্ছে, ফার্স্ট ডিউটিটাই হচ্ছে ফিজিশিয়ানের মাস পিপলকে এডুকেট করা, কি এডুকেট করবে, নট টু টেক দ্য মেডিসিন। অত্যন্ত দুর্ভাগ্য আমাদের, আমরা আমরা ডাক্তাররা ভিন্ন ভিন্ন মিডিয়াতে গিয়ে, বড় বড় প্রফেসররা ভিন্ন ভিন্ন মিডিয়াতে গিয়ে, ভিন্ন ভিন্ন জায়গাতে গিয়ে, তারপর ফেসবুকে ইয়ে বানায় আর কি বলে, আমি যেগুলো বুঝিও না, বানায় আমরা বলছি এই রোগের জন্য এই খাবেন, এই খাবেন, এত এটা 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 খাবেন, কি বলা যায়, এমন হয়েছে আমরা অনেকে ওষুধটা কোম্পানির ওষুধ দাঁড়িয়ে আছি, আমাদের জন্য লজ্জা। আমি আর তোমার এখানে তার তো শুনতেছে না, আমরা আমরা একই পেশার জন্য কথাগুলো বললাম, খুবই অন্যায় এগুলো, তাই না? আমরা কী করতেছি, সুটের গোটের বুজুর মজুর হইয়া আমরা পেশেন্টদেরকে শিখিয়ে দিচ্ছি, আমরা পাঁচ মিনিট শিখিয়েছি, তারপরে এই ওষুধ খাবো, চলেন তুমি একটা জ্বরের জন্য প্যারাসিটামল খাবে না, এটা বলো ওটিসি পর্যন্ত তুমি যেতে পারো, তাই না? আর যখনই কোনো একটা প্যান্ডেমিক হয়, মহামারী হয়, তখন তোমার যদি তুমি প্যারাসিটামল তো তোমার খাওয়ার মধ্যে পাবা না, সুতরাং তুমি এটা বলতে পারো, তুমি এটা বলতে পারো, কিন্তু ভিটামিন খাবেন তুমি, তাও খাওয়ার মধ্যে আছে, তুমি কেন বলবো তুমি এই সময় ভিটামিনটা কিনে খাবেন? তুমি ভিটামিন সি, তোমার এই লট অফ স্কোপ, তোমার বিদেশি ফল খাইতে হয় নাকি, তুমি দেশি ফলের ভিতরে তো তুমি এইগুলো পেয়ে যাচ্ছ। যাক, এগুলো অনেক বড় কথা, কথা আসা ভালো। আমি মনে করি যে আমরা টিচার শুড বি, আমরা ইন্সপায়ার করতে হবে তোমাদেরকে, তাই না? আমরা শুধু কথা বললাম, শিখালাম, টপিক্স পড়ালাম, এগুলো না, পড়ানোর মাঝে মাঝে এই কথাগুলো খুব জরুরি। যাক, কথা কথা চলে আসছে, যে বললাম যে ভালো খাইতে হবে, ভিটামিন সি দিতে হবে, ভিটামিন সি দিতে হবে মানে আমাকে প্রেসার করে ওই কোম্পানির অমুকটা 3 মাস খাইবেন, এগুলো বলার দরকার নেই, তাই না? এগুলো আমাদের খাওয়ার মধ্যে পাওয়া যায়। আর আমরা এসব পেশেন্টদেরকে কী বলবো, যে যখন ভাইরাস আক্রমণ করে রেস্টে থাকা, পর্যাপ্ত পরিমাণ করবে, তখন করোনা ভাইরাসের মধ্যে বলা হয় 7-8 ঘন্টা ঘুমাবে, একটু এক্সারসাইজ করবে, শ্বাসের ব্যায়াম, ইভেন তোমার তোমার যে ফ্লুগুলোতে কিন্তু যদি এক্সারসাইজ করো, একটু পানি বেশি খাও, আবার পানি এত বেশি খায়ও না যে কিডনির 12টা বাজায় ছাড়ে, দেখা গেলো যে সিকিডির পেশেন্ট, তাই না? করোনার ভয় বাসায় খাওয়াচ্ছে, বড় বড় পাইপ দিয়ে গরম মানে ভাপ নেওয়া হচ্ছে, নেয়ার ঝিল্লি মিল্লি সব পোড়ায় ফেলতেছে, কী যে হচ্ছে সারাদিন গরম, তারপর কি আদা রসুন পেঁয়াজ হলুদ মরিচ ইট বালু আলু সব একসাথে দিয়া গরম করে ওটা দিয়া, ওটা দিয়ে ভাপ টানেন, ওটা খান, কত কিছু এইভাবে চলতেছে। সো ইউ হ্যাভ টু অ্যাডভাইস আওয়ার পেশেন্টস, আওয়ার রিলেটিভস, হাউ ইজ নট টু টেক দিস থিংস। যাক, তাহলে আমরা অ্যাবসলিউট ব্লাড টেস্টের কথা বলবো। আমরা একটা অ্যান্টিবায়োটিক দিব এইসব পেশেন্টদেরকে একদিন দুদিন দেখে, কেন আমি কিছু কথা বলেছি কি যে ওরা কমপ্লিট করতে পারে কারো কারো ক্ষেত্রে, সেকেন্ডলি ইনভেডার্স হচ্ছে কারো ক্ষেত্রে যদি দেখা যায় যে আপনার 4-5 দিন, 5 দিন, 6 দিনের বেশি হয়ে গেছে, যাচ্ছে না, বা আমি এক্সপেক্ট করতেছি তার অ্যান্টিবায়োটিক লাগবে, তখন অ্যান্টিবায়োটিক দিতে হবে। আমরা তা না দিকে আমরা ফেসবুকে বলে দিচ্ছি, হ্যাঁ আপনি ডক্সাসাইক্লিন খাইবেন, তাও ডক্সাসাইক্লিন বললে তো হইতো ওই কোম্পানির ওষুধের নামটা দিয়ে, তারপর আপনি অমুক ওষুধটা খাইবেন, হ্যাঁ হ্যাঁ অমুকটা খাইবেন বলে দিচ্ছে, অন্যায় যখন এই জায়গায় আসবে তখন পেশেন্টকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। যদি এমনই হইতো তো পৃথিবীতে তো এত বড় বড় হসপিটাল হতো না, এত ডায়াগনোস্টিক অ্যাপারেটাস ডেভেলপ করতো না, হ্যাঁ একই ওষুধ একই রোগে একই রোগের জন্য একরকম, আরেকটা রোগের জন্য আরেক রকম। তো এগুলো আমরা আমরা যেন আমাদের পেশেন্টদেরকে বুঝাই, আমাদের আত্মীয় স্বজনদেরকে বুঝাই, আমরা যখন আমাদের আত্মীয়গুলো বুঝাবো তখন কাজে লাগবে। দেখ, এগুলো নিয়ে আর বেশি কথা বলি না। তো অ্যান্টিবায়োটিকও লাগতে পারে, কখন আমি যখন চিন্তা করতে পারি যে আমার সেকেন্ডারি ইনভেডার চলে আসছে, তখন তাকে দিতে হতে পারে।
আর যদি এই পেশেন্টের যদি জ্বর থাকে, ব্যথা থাকে, আমরা তাদেরকে অ্যানালিসিস দিব, আর ডিকনজেস্ট্যান্ট নাকে দিব, ইউজ করবো, তবে মনে রাখবো বেটার টু অ্যাভয়েড দ্য ডিকনজেস্ট্যান্ট। নাক যদি বন্ধ থাকে তাকে গরম পানির ভাপ দিতে বলবো, এমন গরম পানির ভাপ না যে নাকি দিদি টিদি সব করে ফেলবে, সেটা না, সহ্য করার মধ্যে ভাপ দিতে বলবো। তবে নাকের ড্রপ যদি আমরা ইউজ করি তাকে বলে দিব 5 দিনের বেশি ব্যবহার করবেন না, হ্যাঁ বেশি ব্যবহার করবে, প্রয়োজনের উত্তরে করবে না, যদি নাক বন্ধ থাকে তাহলে করবে, তবে নর্মাল স্যালাইনটা ইউজ করা যেতে পারে। এখন এর মধ্যে দরকার নাই, আমরা আর এর মধ্যে আর কিছুই পড়বো না, রাইনাইটিসের মধ্যে অনেক কিছু আছে, আমরা শুধু একটা জিনিস পড়বো যে রাইনাইটিস মেডিকোমেন্টোসা, এটা একটু তোমরা এটা লিখে রাখো, রাইনাইটিস মেডিকোমেন্টোসা। এটা আমি একটু বলবো এই জন্য যে আমরা প্র্যাকটিসে ভিডিওগুলো বেশি পাই, আর তোমরা এখন থেকে নামটা একটু মনে রাখো, শুধু ডিটেলস কিছু বলা দরকার নেই, আমি ডিটেলস বইয়ের ভাষাও তোমাকে কিছু বলবো না, শুধু বলবো এই রাইনাইটিস মেডিকোমেন্টোসাটা হয় কি, যারা লং টার্ম অনেক দিন থেকে নাকের ভিতরে ড্রপ ইউজ করে তাদের এই রোগটা পায়, এবং আমরা যারা ইএনটি স্পেশালিস্ট আমাদের চেম্বারে প্রায় 2 দিন পরে একটু রুগীদের পাই, এবং ওদের যে কত কষ্ট এবং ওদেরকে যে কত কষ্ট করে উদ্ধার করতে হয়, সেটা যিনি ট্রিটমেন্ট করে আর যিনি ট্রিটমেন্ট নেন তিনি জানেন। সো দিস ইজ দ্য থিং দ্য অ্যাবাউট দ্য রাইনাইটিস মেডিকোমেন্টোসা, দিস পেশেন্ট, দিস এ ডিজিজ, হাউ ইট অকার, হোয়েন ইট হ্যাপেন্স, the patients who are using the nasal drops long time, how it starts, actually it's no doubt when you use the nasal drops, even your normal nose is normal, you can breathe normal naturally nicely, every nose if you feel you'll get some obstruction, this is for so many reasons, so I don't like to explain that. So if you give some and because it will feel your nose is very clean, so how know some patients they are addicted like this, so when they got very feeling very nice, so they start to do it. First day they are giving once, it is very good. After 3-4 about 2 weeks, 3 weeks, they come off. After one drop is not, after one time using, you know, I'm not feeling better. Point of using two, very good, very good. Then by this time, after few days, it is 3 times, 4 times, then one fine morning it comes that every hour he is using. Once I found a patient, a truck driver, he had a shirts and pants, and the shirts pants have at least 10 pockets, and every pockets have some the drop like this. He was talking with me, doctor sahab, amar like this, and he was by this he was also driving arichar driving. So amader hospital er okay bhorti rekhe 9 din bhorti rekhe apnar ke rogro koreche thik ek kosto kor jibon ta jak sometimes na kichu kam see me. So rhinitis medicamentosa এই রোগটা নাম মনে রেখো, আর শুধু এটা মনে রাখবা এই যে ডিকনজেস ড্রপগুলো যে ইউজ করা হয় এই ডিকনজেস ড্রপগুলোর ম্যাক্সিমাম ইউজের জন্য এই জিনিসটা হয়। সো আমরা আমাদের পেশেন্টদেরকে বলবো, হ্যাঁ নাকে কোনো কিছু সমস্যা মানিয়ে নাকের ড্রপ না, দেখবো যে প্রায় যার কাছে যাও নাকের মাথা ব্যথা হয়েছে হয়েছে একটা নাকের ড্রপ লিখে দিবে, তো ডোন্ট ইউজ ইট, এবং ইউ হ্যাভ টক উইথ ইউর ইউ টেল ইউর আদার ফ্রেন্ডস অ্যান্ড গিভ দিস অ্যাডভাইস, বেটার নট টু ইউজ দ্য অ্যান্ড দ্য নাকের ড্রপ ফ্রিকোয়েন্টলি, want to use the any drop that will be the normal saline, you can use it. You can prepare in your house, hot water, give oil, table salt, make it that, and you can buy the taking that out, not so powder, nozomis powder, happy salt powder, you will have to medicate it, you can use that one, if you like that one, no problem. Amader khub ekta dorkar eta ye ache seta hocche atropic rhinitis, you will get it in the written and also you get it in the fiber. সো অ্যাবাউট দ্য অ্যাট্রোপিক রাইনাইটিস আমি কয়েকটা কথা বলে ছেড়ে দিচ্ছি তোমাদেরকে, কারণ উইল গো দ্য নেক্সট ক্লাস নেক্সট ফ্রাইডে অ্যাবাউট দিস থিংস। অ্যাট্রোপিক রাইনাইটিস, রাইনাইটিস ইনফ্লামেশন অফ দ্য নোজ, আর অ্যাট্রোপিক দ্যার ইজ অ্যাট্রোপিক অফ দ্য মিউকাস কাস্টাস। সো ইন দ্য নেম অফ দ্য ডিজিজ ইউ আর গেটিং দ্য প্যাথোফিজিওলজি, তুমি তার প্যাথোলজিটা জানছো। এখন কী হয়, কী ব্যাপারটা এখানে, এটা একটা ক্রনিক ডিজিজ, হ্যাঁ ক্রনিক ডিজিজ, কার ক্রনিক ডিজিজ, নাকের, কী হয় ক্যারেক্টারটা কী হয়, এটা আমার যে ন্যাজাল মিউকোজাটা হচ্ছে ন্যাজাল মিউকোজার একটা প্রগ্রেসিভ অ্যাট্রোপি হয়, একটা প্রগ্রেসিভ অ্যাট্রোপি হয়, হ্যাঁ, এবং যে এই অ্যাট্রোপিটা ন্যাজাল মিউকোজার হয়, আর ন্যাজাল মিউকোজাটা লেটারাল সাইডে কার উপরে আছে
টার্বাইনগুলো এই টার্বাইনগুলোও এনট্রপি হয়। টার্বাইনগুলো এনট্রপি হয় যখন এই টার্বাইনগুলো এনট্রপি হতে থাকে আর নাকের ভিতরে কিছু সিক্রেশন চলতে থাকে। অ্যান্ড এই সিক্রেশনগুলো কী ধরনের হয়? গাবারটা ইয়েলিশ হয়, গ্রিন হয়, এটা সিক্রেশন হয়, তারপর একটা ক্রাশ তৈরি হয়। একটা ক্রাশ তৈরি হয় এবং এই যে ক্রাশ তৈরি হয় এবং একটা থিক সিক্রেশন তৈরি হয় তার সাথে নাক থেকে একটা পচা গন্ধ বের হয়। হ্যাঁ, ইমিটস একটা ফাউল স্মেল। তাহলে এই যে ক্যারেক্টারগুলোকে যখন আমরা যোগ করে একটা স্যান্ডেসে ঢুকাই দিব তখন আমার একটা অ্যাট্রোপিক রাইনাইটিসের ডেফিনেশন হয়ে যাবে। সো হাউ টু ডিফাইন অ্যাট্রোপিক রাইনাইটিস আই উইল টেল ইন দ্য নেক্সট ক্লাস। জাস্ট আই এম টেলিং দ্য ক্যারেক্টার অফ দ্য অ্যাট্রোপিক রাইনাইটিস। অ্যান্ড নেক্সট ক্লাস আই উইল অ্যাড অল দিস পয়েন্টস, দেন ইউ উইল গেট এ ডেফিনেশন। অ্যান্ড বিফোর কামিং টু দ্যাট ইউ অ্যাড ইট, দেন ইউ উইল ফাইন্ড এ ডেফিনেশন। সো ইন অ্যাট্রোপিক রাইনাইটিস ইজ এ বাই ক্রনিক ফর্ম অফ ডিজিজ অফ দ্য নেজাল মিকোজা। কী হয়, ক্যারেক্টার হয় প্রগ্রেসিভ অ্যাট্রোপি অফ দ্য নেজাল মিকোজা অ্যান্ড দ্য আন্ডারলাইং টার্বিনেটস, ফরমেশন অফ দ্য ইয়েলোইশ অ্যান্ড দ্য গ্রিন ক্রাস্ট উইথ থিক সিক্রেশনস অ্যান্ড ইমিটিং ফাউল স্মেল, ইমিটিং ফাউল স্মেল। এবং এই যে এইগুলোকে যোগ করলে কিন্তু আমার অ্যাট্রোপিক ডায়ানালিস হয়ে যাবে। আর এই অ্যাট্রোপিক ডায়ানালিসটা দুই ধরনের, একটা হচ্ছে প্রাইমারি অ্যাট্রোপিক ডায়ানালিস এবং এটার কজ জানা, আর সেকেন্ডারি অ্যাট্রোপিক ডায়ানালিস যেটা সেটা সাধারণত কীভাবে হয়। সেকেন্ডারি অ্যাট্রোপিক ডায়ানালিস যেটা হয় ইট অকার্স বাই ট্রমা, বাই ট্রমা। আর এই সেকেন্ডারি অ্যাট্রোপিক বাই ট্রমা, এই ট্রমাটা মেজরিটি আসে আমাদের সার্জারি, আফটার সার্জারি, অ্যাজ সার্জারি। তারপর হয় যে এইসব রিজনে আমাদের যখন ম্যালিগন্যান্সি হয় আমরা রেডিয়েশন দিই, রেডিয়েশন থেরাপি থেকে হয়। কারো যদি নাকের ভিতরে ক্রনিক ইনফেকশন থাকে, দ্যার ইজ ক্রনিক ইনফেকশন দ্য নোজ, লাইক সিফিলিস, সালফোডোসিস, টিউবারকুলোসিস, লেপ্রোসি, মিডব্রেনগ্রেনোমা, সো অ্যাট্রোপিক ডায়ানালিস কিন্তু এগুলো মনে রাখতে হবে, তোমার কজগুলো তোমাকে মনে রাখতে। তবে প্রিভেলেন্সটা একটা শব্দ স্যার, এই যার হচ্ছে স্যার প্রিভেলেন্সটা অ্যাডভান্স যে কান্ট্রিগুলোতে লেস কমন, আমাদের মতো হ্যাঁ হ্যাঁ ডেভেলপিং হ্যাঁ অথবা আন্ডার ডেভেলপ যদি বলো এইসব কান্ট্রিগুলোতে এটা খুবই বেশি। তোমার ইউরোপ, আমেরিকা, ইট ইজ এক্সট্রিমলি রেয়ার, এক্সট্রিমলি রেয়ার ইউরোপ আমেরিকা, কিন্তু বাট ভেরি কমন কোথায়, ইন্ডিয়া, বাংলাদেশ, তারপর চায়নাতেও আছে, চায়নাতে আছে, ইজিপ্টে আছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো আমাদের বাংলাদেশের আউট পেশেন্টের প্রায় আউট পেশেন্ট ডিপার্টমেন্টে 1% আমরা পাই, 1% ধরো 0.5 to 1% আউট পেশেন্ট ইদানিং একটু কমে আসছে। কমে আসছে কেন, এই যে হাইজিন টাইজেনের ব্যাপার আছে, ওই সেকেন্ডারিটার ব্যাপারে, সেকেন্ডারি যে জিনিসটা সেটা ট্রিটমেন্ট ভালো হচ্ছে, আমরা যে 0.5 to 1% পাচ্ছি দে আর দ্য প্রাইমারি। যাক, সো আমি আর বেশি এগোতে চাই না, আমি প্রিভেলেন্সটা তোমাকে বললাম যে কোথায় বেশি হয়, আর অ্যাডভান্স কান্ট্রিতে বেশি হয় না। দুই রকমের অ্যাট্রোপিক রাইনাইটিস, টু টাইপস অফ অ্যাট্রোপিক রাইনাইটিস, প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি। সেকেন্ডারি ব্যাপারে কিন্তু তুমি মেজরিটি কথা হচ্ছে ট্রমা, ট্রমার ভিতরে হচ্ছে আমরা দোজ হু আর সার্জন, আমরা নাকে অপারেশন করতে গিয়ে সার্জন, আমি সার্জন না হয়ে টার্জান হয়ে গেলাম, পাম পাম করে ভেঙে টেঙ্গে মেঘে ধরে ছড়াই ফেললাম, ব্যাস 12টা বাজে দিলাম পেশেন্ট। সো দিস মাস আপ টু নেক্সট ফ্রাইডে অ্যাট 10 o'clock, দেন মর্নিং উইল সি, উইল মিট ইচ আদার, আল্লাহ সেভ আস। থ্যাংক ইউ ভেরি মাচ ফর পেশেন্স হিয়ারিং, থ্যাংক ইউ ভেরি মাচ।